এই ভিডিও প্রেজেন্টেশনের মধ্যে দিয়ে আমি জন কিটসের লেখা কবিতা ওড টু এ নাইটিঙ্গেলের থার্ড স্ট্যাঞ্জা থেকে সম্ভাব্য শর্ট কোশ্চেন্স এবং তাদের আনসার নিয়ে আলোচনা করব। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো প্রিয়ঙ্কর দত্ত। তোমরা এখানে ইংরাজি ভাষা ও সাহিত্যের উপর স্কুল লেভেল, কলেজ লেভেল এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার বিভিন্ন ভিডিও প্রেজেন্টেশন দেখতে পাবে। চলো সরাসরি চলে যাই ভিডিও প্রেজেন্টেশনের মূল অংশে। প্রথম যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটি হলো, হোয়াই ডাজ কিডস ওয়ান্ট দ্য নাইটিঙ্গেল টু ফরগেট দ্য প্রবলেমস অফ দ্য রিয়েল ওয়ার্ল্ড? তোমরা এই প্রশ্নটির উত্তর এইভাবে লিখতে পারো, কিডস নোজ দ্যাট দ্য নাইটিঙ্গেল সিংস অফ দ্য হ্যাপি মোমেন্টস অফ লাইফ বিকজ দেয়ার ইজ নো এলিমেন্ট অফ সরো ইন ইটস ওয়ার্ল্ড. He fears that any contact with sorrow may change the nature of the song of the nightingale. So he wants the nightingale to forget the problems of the real world. সেকেন্ড যে প্রশ্নটি হতে পারে এই স্ট্যাঞ্জা থেকে, সেটি হলো, why has the nightingale never known among the leaves? এই প্রশ্নটির উত্তর তোমরা এইভাবে লিখতে পারো, among the leaves the nightingale has never known the problems of tiredness, sickness and annoyance. Full stop. When achievements do not match with the effort, we become tired. Sickness is a kind of physical ailment. Again, when things do not go as we wish, we become irritated. চলে আসছি পরবর্তী প্রশ্ন বা থার্ড প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, হোয়াট ডাজ দ্য ওয়ার্ড গ্রোন মিন? এখানে কিন্তু গ্রোন ওয়ার্ডটি কিন্তু সিঙ্গেল কোটেশন হবে, তো এখানে একটা টাইপিং এরার ঘটে গেছে, আমি কিন্তু গ্রোন ওয়ার্ডটিকে সিঙ্গেল কোটেশন দিয়ে দিলাম। অ্যান্ড হোয়াই ডু পিপল গ্রোন? তোমরা এই প্রশ্নটির উত্তর এইভাবে লিখতে পারো, দ্য ওয়ার্ড গ্রোন মিনস কমপ্লেন, COMPLAIN। কোশ্চেনটির সেকেন্ড পার্টের অ্যান্সার এইভাবে লিখতে পারো, people groan because things do not go as they wish and people do not have the capacity to change the happenings. 4 নম্বর প্রশ্ন, হোয়াট ইজ প্যালসি? তোমরা এই প্রশ্নটির উত্তর এইভাবে লিখতে পারো, প্যালসি ইজ এ কাইন্ড অফ ডিজিজ. ইন দিস ডিজিজ দ্য নার্ভস অফ এ পার্টিকুলার পার্ট অফ দ্য হিউম্যান বডি বিকাম ইনঅ্যাক্টিভ অ্যান্ড সো দ্য হিউম্যান বিইং ফেলস টু মুভ দিস পার্ট অফ হিজ বডি. 5 নম্বর প্রশ্ন, হাউ ইজ ওল্ড এজ ডিসক্রাইবড? তোমরা এই প্রশ্নের উত্তর এইভাবে লিখতে পারো, ইন ওল্ড এজ পিপল লুজ দ্য ক্যাপাসিটি টু ট্যাকেল দ্য প্রবলেমস অফ লাইফ অ্যান্ড সো দে বিকাম স্যাড। এগেন দেয়ার হেয়ার্স বিকাম গ্রে অ্যান্ড অনলি এ লিমিটেড নাম্বার অফ হেয়ার ইজ সিন অন দেয়ার হেড. ইন সাচ এ সিচুয়েশন the attack of paralysis adds to their physical discomfort. 6 নম্বর প্রশ্ন, হাউ ইজ ইউথ ডেসক্রাইবড? তোমরা এই প্রশ্নটির উত্তর এইভাবে লিখতে পারো, ইউথ ইজ ডেসক্রাইবড অ্যাজ বিইং ফুল অফ প্রবলেমস. প্রিসাইজলি স্পিকিং, ইয়াং ম্যান বিকামস অ্যাফেক্টেড উইথ ডিজিজ. অ্যাজ এ রেজাল্ট the complexion becomes pale. Not only that, he becomes as thin as a ghost. Finally, he dies. Needless to say, it is a case of premature death. 7th question, what is the result of thought in the real world? তোমরা এই প্রশ্নটির উত্তর এইভাবে লিখতে পারো, in the real world no thought can be transmuted, TRANSMUTED, to action. Initially human beings feel sorry for this. As such things continue, human beings become frustrated. This frustration becomes evident in the dull grey color of their eyes. 8 নম্বর প্রশ্ন, how does kids describe human beauty? এই প্রশ্নটির উত্তর তোমরা এইভাবে লিখতে পারো, according to kids, human beauty has a very short existence. Full stop. After the passing of a particular age, human beauty starts to decrease. 9 নম্বর প্রশ্ন, এটি হচ্ছে পেনাল্টিমেট প্রশ্ন, অর্থাৎ শেষের আগের প্রশ্ন, হোয়াট ডাজ কিডস সে অ্যাবাউট হিউম্যান লাভ? তোমরা এই প্রশ্নটির উত্তর এইভাবে লিখতে পারো,
According to KEATS, human love has a very short existence. What he says is that new love affair long eagerly for the love partners to embrace it on the day after tomorrow. শেষ প্রশ্ন, হোয়াট আর দ্য পার্সোনাল রেফারেন্সেস কিডস মেক ইন দিস স্ট্যাঞ্জা, অর্থাৎ ইন দ্য থার্ড স্ট্যাঞ্জা? তোমরা অ্যান্সারটা কীভাবে লিখবে? ইন দ্য থার্ড স্ট্যাঞ্জা কিডস মেক্স টু পার্সোনাল রেফারেন্সেস। ফার্স্ট, when he tells about the young man's becoming pale and spectre thin, he is referring to his brother Tom, who died of tuberculosis at the age of 19. Again, when he tells about the short span of love affairs, he refers to his own short love affair with Fanny Brown. এই ছিল এই ভিডিও প্রেজেন্টেশন সংক্রান্ত আলোচনা। এই স্ট্যাঞ্জা সংক্রান্ত তোমাদের যদি আরও কিছু প্রশ্ন থেকে থাকে তোমরা অবশ্যই এই ভিডিও প্রেজেন্টেশনের কমেন্ট সেকশনে সেটা জানাবে। ভিডিও প্রেজেন্টেশনটি শেষ করবার আগে সকলের কাছে অনুরোধ রাখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিও প্রেজেন্টেশনগুলিকে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমাদের মূল্যবান মতামত ভিডিও প্রেজেন্টেশনের কমেন্ট সেকশনে লিখে আমাকে উৎসাহিত করো। সকলকে ধন্যবাদ।